ওই দুধ তো খারাপ আপনি খেলেন দুধ অবশ্য খেলাম নি দুধ খেলে পারছেন খেলাম তখন কি এই অবস্থায় দুধ খেলে বাঁচবো আমি আপনি খাবার চান না খাবার চাই না ও মাছ মেরে মাছ খাম নি কি বসেন মাছ তো ভাত খাবার চাই খাবার মন ধরে না দুধ খাম না চিন্তা হয় বমি সিঙ্গি না গেল গেছে গা আচ্ছা কি হ্যাঁ রে মাছতলা বাদ দে ওই ওই বড় মাছ তোলেন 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 আরে না আপনি আদা থেকে পারছেন আমি এবার তাই উঠো গড়টা উঠো না জানি আর একটা মাছ এবার উঠবে আপনি মানুষের ই না জানেন না ফার্স্ট একটা মাছ কথা হলেন না কিছু না ফার্স্ট তো পরেই না হ্যাঁ হ্যাঁ যাক আমি আপনার পুত্র না হ্যাঁ বাবু তবে বালতি নিয়ে থাকেন বালতি আসবে হ্যাঁ শালা বহুত রান করছে বলো গাঁও সব খাইছিল কি খাইছিল দেখো তো খাবোই নাম জাম কা নুন হ্যাঁ শেষ ওরা